আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। গাজী লাইব্রেরি অ্যান্ড মোবাইল সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে সকল জিএসএম বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটি কাজ দেখব। S3 মিনি সেটটির আমরা চার্জিং পোর্ট পরিবর্তন করব। এটা চার্জের সমস্যা হয়, তো চার্জিং পোর্টটা পরিবর্তন করব। আপনারা দেখেন খুব সহজে কিভাবে পরিবর্তন করতে হয় আমরা সেটা দেখে নিই। আমরা প্রথমে মাউথ স্পিকারটা একটু ডেকে নিব, টিন দিয়ে একটু ডেকে নিলাম। এবার যখন নরম হয়ে যাবে তখন আমরা আস্তে করে ট্রেজার দিয়ে উঠে নিব। উঠে নিলাম। এখন আমরা এটা সোল্ডারিং করব। এখন আমরা যে কাজটা করব, এখন আমরা তারটার মাধ্যমে রানটা উঠিয়ে নিব। এইভাবে রানটা উঠিয়ে নেবেন। এবার দেখেন রানটার মাধ্যমে এইভাবে রানটা উঠিয়ে নেবেন। উঠিয়ে নিলে সুবিধা হলো ইজিলি ভাবে পুটটা লাগাতে পারবেন, যাতে কোনো রিস্ক হবে না। নতুন বিন্দুদের জন্য কাজটা খুব সহজ হয়ে যাবে। তো আমরা এভাবে একটু সোল্ডারিং করে নিব। সুন্দরভাবে রানগুলো উঠিয়ে নেবেন। রানগুলো উঠানোর পর ইজিলি ভাবে আমরা কাজটা করতে পারবেন। বাস আমরা ব্রাশের মাধ্যমে একটু ক্লিন করে নিলাম। কি ক্লিন ভাবে হয়েছে দেখেন, সুন্দরভাবে ক্লিন হয়েছে। বাস এইভাবে ক্লিন করে নেবেন। ক্লিন করে নিয়ে এখন আমরা যে কাজটা করব, এখন আমরা সেম একটা পুট নিয়ে পুটটা আমরা রানার মাধ্যমে একটু সোল্ডারিং করে নিব। এভাবে সুন্দরভাবে এভাবে সোল্ডারিং করে নেবেন। দেখেন এভাবে সোল্ডারিং করে নেবেন যাতে কাজটা সহজ হয়। এখন আমরা যে কাজটা করব, আমরা আগেই এটা এভাবে রেখে দেখেন কোনো হিট দিতে হবে না। তাতালের মাধ্যমে আমরা বসিয়ে নেব। এভাবে বসিয়ে নেবেন। বসিয়ে তাতালের মাধ্যমে আমরা যে কাজটা করব, এভাবে হাত দিয়ে বাস সুন্দরভাবে হয়ে যাবে। দেখেন এভাবে একটু টান দিয়ে দিব। বাস রান এইভাবে এলাকাগুলোতে রান দিয়ে দিবেন। বাস এভাবে রান দিয়ে বাস আমাদের কাজটা হয়ে গেছে। এখন আমরা একটু সোল্ডারিং করে দিব। জাস্ট একটু সোল্ডারিং করে দেবো। বাস ওকে। লাইকগুলো এইভাবে আমরা আস্তে আস্তে একটু সোল্ডারিং করে দেবো সুন্দরভাবে। বাস এবার আমরা একটু তাতালের মাথা দিয়ে আস্তে আস্তে লাইনগুলো একটু সোল্ডারিং করে দেবো সুন্দরভাবে, যাতে আমাদের ওকে হয়ে যায়। আলহামদুলিল্লাহ ওকে হয়ে গেছে। বাস এখন আমরা ফিটিং করে নিব। দেখেন আমাদের কাজটা এবার আপনারা ওকে করে নেবেন। সোল্ডারিংটা সুন্দরভাবে যাতে হয়। বাস এবার ওকে করে নেবেন। এখন আমরা ফিটিং করে আপনাদেরকে দেখিয়ে দিব চার্জ হয় কিনা। সেটটি কীভাবে চার্জ, আমরা এখন ওপেন হওয়ার পরে চার্জে দেখব যে আমাদের সেটটি চার্জ হয় কিনা। হয় তাতে বন্ধ করে দেবো।
আপনার লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। চ্যানেলটি যেহেতু নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের আইকনটি বাজিয়ে দিবেন যাতে নতুন ভিডিও আপলোড দিলেই আপনি পেয়ে যান। তো দেখবো আমরা চার্জ হচ্ছে কিনা। ওই দেখেন, যখন চার্জার লাইন লাগে তখন আমাদের একটা ব্যাটারি আছে, ব্যাটারি ডিসকানেক্ট, তো এর জন্য অন্য কাজ করতে হবে। তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমাদের সাথে থাকুন, পরবর্তী ভিডিওতে বাকি কাজ নিয়ে আসবো ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।